আমি মারাচ্ছি, আমার ধানটা কাটলে না জানো, আমার জমি করে গাড়ি করবো আর না তো আমাকে দিতে হবে আর বুক করবো তুই আমি পাইনি বুক করা নিয়ে একটু বুক করি আর দিদিরা মোটামুটি 5-7 দিন হয়ে দিতে দিল ওই দিদির প্রতি আমি জমে না প্রতি হারিয়ে দিই এমনই যে যদি ফ্রি যাবে এমনই যে মানে এখন এই ইয়েতে মাঠে এলি দে দিকে দিদিকে এইটা সেই দেখে আসতে গেলাম সেই হবে না ওই মানে দিই না এই প্রবলেম হচ্ছে যে গাড়িটা সাথে গেলে